হ্যালো, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আমি মিষ্টু, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বাপির আর রন্টির চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি চা খাচ্ছি এখন। যাই হোক, ছেলেটার হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়েছে, মানে ঠান্ডাও লেগেছে। মানে কালকে রাত্রে খুবই কেশেছে, তারপরে সর্দিও বেরোচ্ছে। ওষুধ খাওয়াচ্ছি, যাই না এখন। দেখি, ডাক্তারও তো এখনো বসবে না। আমার ডাক্তার মানে যে ডাক্তার আমরা দেখাই, সে তো সোম বুধ শুক্র বসে। তো আজ তো সে আর বসবে না। আজ তো শনিবার না বাপি? আজকে শনিবার, সে তো আজকে আর বসবে না, সেই সোমবার ডাক্তার দেখালে। ওনাকে ফোন করেছিলাম, ফোন করে ওষুধ নিয়েছি। যদি না কমে তো সোমবার দিন দেখাতেই হবে ডাক্তার। আবার স্কুলও খুলবে, স্কুল খুললেই পরীক্ষা, পরপর পরপর পরীক্ষা শুরু হয়ে যাবে। কি হবে কে জানে। যাই, আমি আমার কাজ করি। আরে কি করবো, এখানে মেলবো বাপি না ছাদে মেলবো? রোদ উঠে গেছে, বৃষ্টি পড়ছে তো। জামা কাপড় গুলো মেলতে হবে। পড়ছে না, কিন্তু পড়ছে তো। আবার ছাদে মেলে আসবো নাকি? যাই, জামা কাপড় মেলি, তারপরে জল খাবারের ব্যাপার আছে, ছেলেটাকে ওষুধ খাওয়াতে হবে। কাজে লেগে পড়ি। আমার চা খাওয়াও শেষ। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে কটা তুলসী পাতা তুলে নিয়ে আসবো। তারপরে শুভদীপ চন্দ্রের জন্য কি বানাবো রে বাবা? আমি কাড়া। শুভদীপ চন্দ্র খেতে বড্ড কষ্ট হয়, তাও শুভদীপকে খেতে হয়, তাই না? কেমন লাগে কাড়াটা খেতে? গরম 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 গরম। আর একটু ঝাল লাগে? ঝাল লাগে না? ঝাল ঝাল তো লাগে, ঝাল তো বেশি লাগে। ঝাল তো বেশি লাগে। আসল কথা তো অনেক কিছু দেয়া থাকে, ওই যেমনি লবঙ্গ, তারপরে গোলমরিচ টোলমরিচ সবকিছু দেয়া থাকে। তো যাই, বৃষ্টি আসছে, আগে তুলে নিয়ে আসি আমার নিচে তুলসী। তুলসী গাছ অনেকগুলো আছে আমার নিচে। বাবা বই গোছা, নিচে থেকে আগে তুলে নিয়ে আসি তুলসী পাতা। বৃষ্টি আসছে, আবার মেঘ করেছে অনেক। বাপরে, তুলে নিয়ে এসে কাড়াটাকে করে রাখি। বাপি নিচে কি করছো? এই কলপাটটা এইদিকে আছে। এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, ফুল ফুটেছে নীলকণ্ঠ গাছে। আর এই যে আমার তুলসী গাছ, ওইদিকেও কটা আছে তুলসী গাছ। এই তুলসী গাছটা দিয়ে তুলে নি তুলসী পাতা কটা। কত বড় বড় পাতাগুলো আমার তুলসী গাছে। থেকে তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। তো আমি চাপিয়েও তুলসী পাতাটাকে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আদা, দিয়েছি লবঙ্গ, দিয়েছি আর হচ্ছে গোলমরিচ দিয়েছি। গোলমরিচ গুলোকে ভালো করে থেতো করে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাবো, তারপর হালকা উষ্ণ ছেলেকে খেতে দেবো। কি যে নখরা করে, খাওয়ার সময় খেতে চায় না, তবে খেলে খুব ভালো। এটা মানে খেলে খুবই উপকার দেয়। তো চলুন, ওটা তো হচ্ছে, ওটা হয়ে নি। তার সঙ্গে সঙ্গে পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। ওই যে ভাতও হচ্ছে, আর আমি ডিমের ঝোল করব আজকে। যে কাড়াটা হয়ে এসছে, ফুটে কইটুকু হয়ে গেছে। তো আপনাদের যদি শরীর খারাপ, মানে ঠান্ডা ঠান্ডা কারোর যদি লেগে থাকে আপনাদের বাড়িতে কারোর, তো ফুটিয়ে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। ভীষণ ভালো, ভীষণ উপকার দেয়। মানে আমি অন্তত উপকার পাই। মানে আমার ছেলের হলে বা আমার বরের হলে, বাপিরও যদি হয়, বাপিকেও যদি, মানে ভীষণই উপকার দেয়। তা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। এই যে এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রাখবো। একটু ঠান্ডা হবে, কেন বাচ্চা মানুষ তো, এত গরম তো খেতে পারবে না। একটু নামিয়ে রাখবো, চাপা দিয়ে রাখবো, আরো যাতে জিনিসগুলো সব ভালো রকম ভাবে ইয়ে হয়ে যায়। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রেখে দিই, চাপা দিয়ে রেখে দিই। একটু ঠান্ডা হলে তারপর খেতে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিমের ঝোল করেছি, এটা হচ্ছে তোমার আপনার কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এই যে বাপিরটা লাল ঝোল হলে সে খাবে না। যাই হোক, রান্না আমার কমপ্লিট। এবার আমি গ্যাস মুছবো, গ্যাস মুছে স্নান করে এসে সবাইকে খেতে দেবো। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে গিয়ে আমি আর সময় পাইনি
কথা বলবার আমি রেডি হয়ে, আজকে দিদিভাই যেহেতু আবৃত্তির ক্লাস থাকে ওই জন্য রেডি হয়ে আমি তাড়াতাড়ি দিদিভাইয়ের বাড়ি চলে গেছিলাম শর্টস করতে। তো এখন আমি যাচ্ছি হাঁটতে। তো আমি হেঁটে বাড়ি চলে এসেছি। ঘেমে গেছি পুরো, চুল টুল সব ভিজে গেছে একদম ঘেমে। তো আজকে আমরা তিনজনে হাঁটতে গেছিলাম, দিদিভাই তো আবৃত্তি করতে গেছিল। তো সর্দিভাই থাকলে যা হয় হাসি ঠাট্টা, মানে ভীষণ হাসায় ও। আর দিদিভাই আমাদেরকে পরে জয়েন করেছে, আবৃত্তি ক্লাস শেষ করে এসে। এখন আমি চা করতে যাবো, ছেলেকেও পড়তে বসাবো। তো আজকের মতন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা।